ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি শ্রী, আর আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি চিকেন পপকর্ন। এর জন্য আমি এখানে প্রায় 100 গ্রাম মতো চিকেন নিয়েছি, যেটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। লাগছে 1 কাপ দুধ, লাগছে মৌরি গুঁড়ো, 1 টুকরো লেবু, রসুনের পেস্ট, আদা পেস্ট, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ, জিরে গুঁড়ো, আর নিয়েছি নুন স্বাদ অনুযায়ী। প্রথমে আমি এটার মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি দুধ, পাতিলেবু, এবার এটাকে এইভাবে ম্যারিনেট করে প্রায় 30 মিনিট মতো রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে, চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেন পপকর্ন বানানোর জন্য এখন আমার লাগছে 1 কাপ ময়দা, আর নিয়েছি নুন স্বাদ অনুযায়ী, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, আর সামান্য একটু গোলমরিচ। এবার আমি ময়দাটার মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমাদের চিকেন পপকর্ন সার্ভ করার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আপনারাও এটি বাড়িতে ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগবে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আর তার সাথে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারাও আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।